ব্রাজিলের সাও পাওলো শহরে চলমান বন্যা ভূমিধসে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৪ জনে। এখনও গৃহহীন ১৬০০-র কাছাকাছি মানুষ। সোমবার দেশটির জননিরাপত্তা বিভাগ জানিয়েছে, নিহতদের মধ্যে ৮ জনই শিশু। উদ্ধার কাজ পরিচালনার সময় আহত হয়েছেন পৌরসভার অন্তত ২৭ জন কর্মী। এখনও নিখোঁজদের সন্ধানে চলছে তল্লাশি। ধারণা করা হচ্ছে অনেকেই ধসে পড়া ঘরবাড়ি এবং কাদামাটির স্তূপের নিচে চাপা পড়েছেন। দুর্যোগপূর্ণ এলাকা সফর শেষে $৪.২৭ কোটি জরুরি সহযোগিতা চেয়েছেন প্রদেশটির গভর্নর। গেল বছর ডিসেম্বরের শেষ দিক থেকেই ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলে হচ্ছে প্রবল বৃষ্টিপাত।